ফ্রিজ মোবাইলে কন্ট্রোল করা যায়। কেউ যদি ফ্রিজটা আপনি খুলে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে ফ্রিজটা খুলতে। মানে জাদুকরি ফ্রিজ। জাদুকরি ফ্রিজ মানে অফিশিয়াল প্রোডাক্ট ছাড়া প্রমাণ করতে পারলে 10 লাখ টাকা জরিমানা। 10 লাখ টাকা জরিমানা। ফ্রিজের সাথে থাকবে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার 4 বছর আর 1 বছর ফ্রি হোম সার্ভিস এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ফলের দামে ফলের রস। ওয়ালটন ফ্রিজে আপনারা পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট, 72% ডিসকাউন্ট। আর এটা ড্রয়ার সিস্টেম, প্রত্যেকটাই গ্লাস ডোর। জি, প্রত্যেকটা ফ্রিজে গ্লাস ডোর। তার মধ্যে যারা ফ্রিজ কিনতে চায় তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। আর এই মডেলটা কিন্তু সবচেয়ে রানিং। ঢাকা সিটির মধ্যে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, বাসা নিচ পর্যন্ত। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, খুব কম আসবে। আর ওয়াইড ভোল্টেজ ডিজাইন হওয়ার কারণে আপনি স্টেবিলাইজার ইউজ করা লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। এবং যারা কিনা ওয়ালটনের ফ্রিজ কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু হিউজ ডিসকাউন্ট নিয়ে আজকে আমরা চলে আসছি সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে। আর আজকে ফ্রিজ দিব একদম পানির দামে, কিন্তু ফ্রিজ গুলো যারা কিনতে চাচ্ছেন একদম জলের দামে ফ্রিজ দিয়ে দিব। আর ফ্রিজের সাথে কিন্তু আপনারা ডেলিভারিটা একদম ফ্রি পেয়ে যাবেন। তো কথা আর বাড়াচ্ছি না, যারা ফ্রিজ কিনতে চাচ্ছেন চলুন শুরু করা যাক আমাদের আজকের। আসসালামু আলাইকুম রুবেল ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুনলাম আপনার নাকি পানির দামে ফ্রিজ দিয়ে দিতেছেন ভাই? একদম জলের দামে ফলের রস দিয়েছি। সত্যি ভাই? একদম জলের দামে ফলের রস। যা বলতেছেন কথা কাজে মিল থাকবে? হ্যাঁ, ইনশাআল্লাহ মিল থাকবে। আমরা সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে দিচ্ছি একদম জলের দামে ফলের রস। ওয়ালটন ফ্রিজে আপনারা পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট, 72% ডিসকাউন্ট। আচ্ছা ভিউয়ার্স, বাংলাদেশে কিন্তু এই প্রথম সময়ের প্রয়াস দিতেছে 22% ডিসকাউন্ট। বাংলাদেশের অন্য কোথাও কিন্তু এত বেশি ডিসকাউন্ট পাবেন না। তো ভাই লোকেশনটা একটু বলে দেন আমাদের। আমাদের শপের নাম হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, লোকেশন হলো ধলপুর, সায়দাবাদ, ঢাকা। ধলপুর বউবাজার বললে আমাদের শোরুমের সামনে চলে আসতে পারবেন। আচ্ছা, তো শুরু করব আজকে কি দিয়ে? আমরা ছোট ফ্রিজ থেকে শুরু করব। এই যে খুব কিউট একটা ফ্রিজ। আচ্ছা, যারা কিনা একদম বাজেটের মধ্যে একটা ফ্রিজ নিতে চান, যে ছোট ফ্যামিলি, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা খুবই চমৎকার হবে। জি দেখেন, এটা উপরে হলো ডিপ, আচ্ছা নিচে নরমাল। যারা অনেকে ব্যাচেলর আছে, ব্যাচেলর বা দেখা যাচ্ছে স্বামী স্ত্রী দুইজন বা একটা বাচ্চা ছোট একদম ফ্রিজ চাচ্ছেন, তাদের জন্য এই ফ্রিজটা নিতে পারেন। কালারটা খুব কিউট কিন্তু। হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজে 2-3টা করে কালার থাকবে। এটার মডেল হলো 1B6 GDEL। এটা নেট ভলিউম 132 লিটার, 29 লিটার, আর গ্রস ভলিউম 132 লিটার। আচ্ছা, এটা আমরা এমআরপি হলো, রানিং এমআরপি হলো 26,990। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 21,600 টাকা। মাত্র 21,600 টাকায় ফ্রিজ? জি, তাও গ্যারান্টি সহ? গ্যারান্টি সহ। আর যারা এসে নিয়ে যাবেন তারা 2% এক্সট্রা পাবেন। আচ্ছা, যারা কিনা নিতে যাচ্ছেন এই চমৎকার ফ্রিজ গুলো কিন্তু নিয়ে নিতে পারেন। যারা এসে নেবেন তাদের 22% ডিসকাউন্ট দিয়ে পড়বে 21,000 টাকা। অনলি 21,000 টাকা? 21,000 টাকা। আচ্ছা, এরপর থেকে আমরা যেটা দেখাবো এটা সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট। এক কালারের মধ্যে যারা ফ্রিজ কিনতে চায় তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। আর এই মডেলটা কিন্তু সবচেয়ে রানিং, খুব বেশি চলে। মানে একদম মানে কালারটা দেখতে এক কালারের মধ্যে তো খুবই সুন্দর। না, মডেলটাও একদম রানিং আছে। অনেকেই এই মানে বেশি বড় না, একদম ছোট না, পারফেক্ট একটা সাইজ। আচ্ছা, এই ফ্রিজটা খুব বেশি চলে অনলাইনে। কালার আছে এটার মধ্যে 3-4টা করে কালার আছে। আচ্ছা, এটা মডেল হলো 1F3 GDEL। এটার গ্রস ভলিউম 176 লিটার, নেট ভলিউম 163 লিটার। আচ্ছা, এটা এমআরপি হলো আপনার 32,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 26,400 টাকা। যারা এসে নিয়ে যাবেন তারা 22%, আর 2% এক্সট্রা। মাত্র 26,000 টাকার মধ্যে কিন্তু আপনারা 26,400 টাকা। জি, 400 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারেন। পরবর্তীতে আমরা যে ফ্রিজটা দেখাবো 1H5 GDEL। এটা ড্রয়ার সিস্টেম, প্রত্যেকটাই গ্লাস ডোর। জি, প্রত্যেকটা ফ্রিজে গ্লাস ডোর। এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম। 3টা ড্রয়ার আছে, চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন। আচ্ছা, জি, এটার মধ্যে 2-3টা করে কালার আছে। এটার নেট ভলিউম 193 লিটার আর গ্রস ভলিউম 207 লিটার। আচ্ছা, এটা এমআরপি হলো 36,490। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো 29,200 টাকা। অনলি 29,200 টাকা। আচ্ছা, এর পরবর্তীতে যে 11 সেফটি একটা ফ্রিজ দেখাবো। সুন্দর একটা কালার, কিন্তু খুব চলে কিন্তু এই ফ্রিজগুলো। হ্যাঁ, কালারটা একটা যেহেতু ফুলের উপর ডিজাইন করা হয়েছে সবাই পছন্দ করবে। 3D প্রিন্টের। এটা তো ভালো স্পেস আছে, উপরে ডিপ। আচ্ছা, এটা হলো নিচে নরমাল। ওকে, এটা মডেল হলো 2A3 GDEL। আর এটার নেট ভলিউম হলো 176 লিটার, গ্রস ভলিউম 213 লিটার। আর প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 5 স্টার রেটিং প্রাপ্ত। দেখতে পাচ্ছেন বিদ্যুৎ বিল খুব কম আসবে। আর ওয়াইড ভোল্টেজ ডিজাইন হওয়ার কারণে আপনি স্টেবিলাইজার ইউজ করা লাগবে না। আচ্ছা, আরো কিছু সেভ হচ্ছে আপনার, আরো 2-3,000 টাকা সেভ হচ্ছে। ওয়াইড ভোল্টেজ ডিজাইনটা কি আমি একটু বুঝাই বলি। যাদের বাসার বিদ্যুৎ 260 থেকে 160 এর মধ্যে আপ ডাউন করে তাদের জন্য স্টেবিলাইজার লাগবে না। মানে যাদের কারখানায় ইউজ করবেন, যদি ভোল্টেজ যদি 160 এর নিচে এবং 260 এর উপরে উঠতে পারে মনে করেন, তারা কিন্তু স্টেবিলাইজার ইউজ করতে হবে। আচ্ছা, ওকে, মানে এটাই হলো ওয়াট ভোল্টেজ যেটা দেওয়া আছে
এর মধ্যে থাকলে আপনার স্টেবিলাইজার লাগবে। ফ্যামিলি বাসায় কিন্তু লাগে না, হ্যাঁ যারা কারখানা ইউজ করবে তারা ইউজ করা উত্তম। আচ্ছা, যে এটা এমআরপি হলো 35,790, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 28,600 টাকা। অনলি 28,600। সাথে ঢাকা সিটির মধ্যে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, বাসা নিচ পর্যন্ত। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ডেলিভারি চার্জ অনলি 500 টাকা, মাত্র 500 টাকা। জি, সুন্দরবনের যে পয়েন্টস আছে ওই পয়েন্ট পর্যন্ত পাবেন, মানে কুরিয়ারের অফিস পর্যন্ত যাবে। অফিস পর্যন্ত যাবে, জি। আচ্ছা, এটা হলো আপনার আরেকটা এক কালারের মধ্যে খুব সুন্দর একটা ফ্রিজ। এক কালারের ফ্রিজ গুলাই এখন স্ট্যান্ডার্ড কালার, এটা এই বড় ফ্রিজগুলো সাইজের বেশি মধ্যে। চলে, হ্যাঁ। আর্টিক কুলিং পাবেন, আর্টিক কুলিং পাবেন, এদিক থেকেও ঠান্ডা দিবে, আপনার খাবারগুলো বেশি ভালো থাকবে। আচ্ছা, এটা হলো একটু নরমাল, এটার মডেল হলো 2E0GDEL। এটার গ্রস ভলিউম 250 লিটার, নেট ভলিউম 244 লিটার। এটার এমআরপি হলো 40,990, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো 32,800 টাকা। 32,800 টাকা, সাথে ডেলিভারি ফ্রি, বাসা নিচ পর্যন্ত, আর এসে নিলে আরো 2% এক্সট্রা। আচ্ছা, এর পরবর্তীতে একটা ইনভার্টার ফ্রিজ, বিদ্যুৎ বিল একদম 100 টাকার নিচে আসবে। 100 টাকার নিচে? 100 টাকার নিচে, ভাই বুঝে বলতেছেন তো? হ্যাঁ অবশ্যই জেনে শুনে বলতেছি, মাত্র 100 টাকার নিচে বিল আসবে, জি। আচ্ছা, যারা নিতে চাচ্ছেন নিতে পারেন, মানে আপনার এক বছরের বিলের বিশাল টাকা জায়গা দিয়ে দেখেন, অনেক পরে জায়গা একটা ফ্রিজ কিনতে পারবেন। আচ্ছা, অনেক স্পেস পাবেন, এটা অনেক স্পেস। আচ্ছা, এটার মডেল হলো 3B0GDX ইনভার্টার। এটার মধ্যে 2-3টা করে কালার আছে। আচ্ছা, এটার এমআরপি হলো 47,490 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো মাত্র 38,000 টাকা। অনলি 38,000 টাকা। যারা এসে নিয়ে যাবেন আরো 2% এক্সট্রা পাবেন। আচ্ছা, এর পরবর্তীতে যে ফ্রিজটা দেখাবো, ডয়ার সিস্টেম ফ্রিজ, উপরে নরমাল। এটার মডেল হলো 2B6GDEL। আচ্ছা, উপরে নরমাল যারা চাচ্ছেন তাদের জন্য। নিচে ডিপ, চাইলে ডয়ারগুলো system। খুলে ইউজ করতে পারবেন। 4টা ডয়ার আছে বড় বড়, আবার একটা আইস ট্রেও দেওয়া আছে, এটাতে আচ্ছা। চাইলে বরফ জমা করতে পারবেন। ওকে, এটার প্রাইস হলো 40,490, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতে 32,400 টাকা। 32,400 টাকা। এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকবে? প্রত্যেকটা ফ্রিজের সাথে থাকবে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার 4 বছর, আর 1 বছর ফ্রি হোম সার্ভিস এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, মানে দেখতে পাচ্ছেন আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ভাইদের হচ্ছে ব্র্যান্ডিং করা আছে। আমাদের প্রোডাক্ট আমরা এত পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছি, প্রোডাক্টে কোনো বি গ্রেড সি গ্রেড এরকম কি অনেকে বলে থাকে, আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন, প্রোডাক্টে কোনো সমস্যা আছে কিনা, বা পুরাতন প্রোডাক্ট নষ্ট রিপেয়ার যদি করে কেউ দিচ্ছেন, প্রমাণ করতে পারেন তাহলে আমরা 10 লক্ষ টাকা জরিমানা দিব। মানে অফিশিয়াল প্রোডাক্ট ছাড়া প্রমাণ করতে পারলে 10 লাখ টাকা 10 জরিমানা। লাখ টাকা জরিমানা দিব। আচ্ছা, এর পরবর্তীতে আমরা যে ফ্রিজটা দিব, এটা ডয়ার সিস্টেম। এই মডেলটা খুব চলে, এই কালারটাও খুব চলে, হ্যাঁ খুব রানিং একটা প্রোডাক্ট। কালারটা এখানে খুব বড় সুন্দর, বড়, জি বড় বড় 4টা ডয়ার আছে, আইসটে দেওয়া আছে। এটার মডেল হলো 2E4GDX। এটার নেট ভলিউম হলো আপনার 254 লিটার, গ্রস ভলিউম 268 লিটার। আচ্ছা, এটা এমআরপি হলো 42,990, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো 34,400 টাকা। 34,400 টাকা। জি। আচ্ছা, এর পরবর্তীতে আমরা যে ফ্রিজটা দেখাবো, এটা ইনভার্টার একটা ফ্রিজ, ওকে। 3F5GDX ইনভার্টার। মানে এক ডোরের মধ্যে যারা নিতে চায় সর্বোচ্চ বড় এই ফ্রিজটা, একুশ সেফটি বলা হয়, অনেক বড় ফ্রিজ। আমিও তো ঢুকে বসে থাকতে পারবো, এত বড়। জি জি। আচ্ছা, মানে মানে অনেক বড় 55 নরমালটা একটু বড় আছে। যাদের কিনা জয়েন্ট ফ্যামিলি বড় ফ্রিজ দরকার তারা এই ফ্রিজটা নিতে পারেন, বিশেষ করে কোরবানির সময় ফ্রিজগুলো বেশি দরকার হয় আর কি। ওকে, এটার এমআরপি হলো 51,190, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো 41,000 টাকা। অনলি 41,000 টাকা। জি, আচ্ছা, আপনি শোরুমে গেলে তো discount আসলে কিছু ডিসকাউন্ট দিবে না। না, শোরুমে গেলে হয়তো 5% দিয়ে থাকে, আচ্ছা, দেয় না আবার এরকম। ওকে, শোরুমে গেলে মূলত এরা বুঝায়, যারা ডিসকাউন্ট দিতে পারে না তারাই বলে যে ওই বি গ্রেডের প্রোডাক্ট, সি গ্রেডের প্রোডাক্ট এগুলা বুঝায়। আচ্ছা। এগুলা বুঝারই কোনো প্রয়োজনে আপনি ওই তাদের এক ভাইকে ধরে নিয়ে আসেন যে আসলে প্রমাণ করে দেন। প্রমাণ করে 10 লাখ টাকা। 10 লাখ টাকার মধ্যে আপনি 8 লাখ টাকা নিয়ে যান, 2 লাখ টাকা আমারে দেন। আচ্ছা, এর পরবর্তী যে ফ্রিজটা দেখাবো, এটা একদম লেটেস্ট, দেখছেন ডিজাইনটা একবারে ইউনিক ডিজাইন, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড দিয়ে। এটা টাচ সিস্টেম, কিন্তু ওই যে বাইরে থেকে কন্ট্রোল করতে পারবেন, মানে টাচ সিস্টেম লক আছে, বুস্ট কুলিং আছে, সেট লেভেল আছে। মনে হবে যে ইউরোপের কান্ট্রির যে ফ্রিজ গুলো রয়েছে হ্যাঁ, ওই সেই ফ্রিজগুলো। কালারটা দেখছেন, এই যে একবার খুব একদম ভালো matte লাগে, colour ধরলেই এর ভালো মধ্যে। লাগে কিন্তু, হ্যাঁ এটা ধরলে অন্যরকম অনুভূতি হয়। আচ্ছা, এটা ইনভার্টার একটা ফ্রিজ, এটার মডেল হলো 3D8GDEH। আচ্ছা, এটার এমআরপি হলো 51,690। তবে এটার ডিসকাউন্টটা জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এটাতে কিন্তু তো ওই পরিমাণ ডিসকাউন্ট দেওয়া পসিবল না, যেহেতু কিন্তু এটা লেটেস্ট ফ্রিজ। জি, যদি রহমান ভাইয়ের ভিডিও দেখে যদি বলেন তাহলে আমরা সর্বোচ্চ ডিসকাউন্টটা দিয়ে দেবো। আচ্ছা, এর পরবর্তীতে আমরা যে ফ্রিজটা দেখাবো, 2H2GDEL ইনভার্টার একটা ফ্রিজ। এই ফ্রিজটা অনেক সুন্দর, এক সলিড কালার, কিন্তু ইনভার্টার মানে 100 টাকার নিচে বিল। 100 টাকার নিচে দিলাম। দেখেন ভিতরে অনেক জায়গা, মানে খাটো ফ্রিজ কিন্তু ভিতরে খুব জায়গা আছে, স্পেস আছে। আবার এই যে চেম্বার দেওয়া আছে, এই চেম্বারটাতে অনেক কিছু এক্সট্রা ইউজ করতে পারবেন। আর নিচে হলো নরমাল,
আচ্ছা, খুব আর আমরা সময়ের ফ্রেশ ইলেকট্রনিক্স এ দিচ্ছি একদম জলের দামে ফলের রস। ফ্রিজগুলো কিন্তু হোম সার্ভিস দিয়ে দিবে, বাসায় গিয়ে আপনার যে কোনো সমস্যা হোক সমস্যার সমাধান করে দেবে। আচ্ছা, তার মানে আমার বাসা যদি ভাই একদম বাংলাদেশের শেষ প্রান্তে হয় সেখানে? হ্যাঁ, টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই হোক না কেন বাসায় গিয়ে সার্ভিস করে দেবে। এটার মডেল হল 2:2 GDL ইনভার্টার, গ্রস ভলিউম 282 লিটার, নেট ভলিউম 265 লিটার। ওকে, এটা এমআরপি হলো 43,990, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো 35,200 টাকা। 35,200 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। যারা এসে নিয়ে যাবেন তারা 2% এক্সট্রা পাবেন। আচ্ছা, এই ফ্রিজটা অনেক সুন্দর। পরবর্তীতে যে ফ্রিজটা দেখাবো এটার মডেল হলো 3X7 GDEL। এটা দেখছেন ভিতরে কিন্তু প্রচুর জায়গা, এত জায়গা মানে পুরো হাত কিন্তু আপনার চলে যাবে। ডাবল হচ্ছে আপনার ডিম ট্রে পেয়ে যাবেন, এক ট্রে যেটাকে বলে। এরপরে এটা নরমাল। আচ্ছা, খুব সুন্দর কিন্তু ফ্রিজটা। এটার মধ্যে 2-3টা করে কালার আছে। এটার এমআরপি হলো, এটা নেট ভলিউম 301 লিটার আর গ্রস ভলিউম 307 লিটার। আচ্ছা, এমআরপি হলো 45,490, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো 36,400 টাকা। অনলি 36,400 টাকা, খুব সুন্দর একটা, প্রায় 10,000 টাকার মতো ডিসকাউন্ট। আরেকটা কথা বলে রাখি, ফ্রিজের দাম কিন্তু আপ ডাউন হচ্ছে, হ্যাঁ, প্রতিনিয়ত বাড়ছে, এখন কমার কোনো সুযোগ নেই। হ্যাঁ, যে প্রাইস থাকবে ওয়ালটনের ওয়েবসাইটে, যে প্রাইস থাকবে ওই প্রাইস থেকে 20% ডিসকাউন্ট দেব। আচ্ছা, এই ভিডিওটা হয়তো দুদিন পরেও ছাড়তে পারে, আবার মানে কেউ দেখা গেছে এক মাস পরেও দেখতেছেন। হ্যাঁ, তখন যদি দাম কম থেকে 20%, আর যদি দাম বেড়ে যায় তাহলে বাড়তি দাম থেকে 20% ডিসকাউন্ট। আচ্ছা, মানে মূল কথা হচ্ছে 20 থেকে 22% ডিসকাউন্ট পাবেন নিশ্চিত এমআরপি থেকে, রানিং এমআরপি থেকে। আচ্ছা, এই যে দাম বলতেছে এই দাম থেকে না, কিন্তু সবসময় যে দাম থাকে ওই দাম থেকে, যদি এই দাম থাকে এই দাম থেকেই পাবেন। ওকে, এটা হলো 3A2 GDX একটা মডেল। এটা নেট ভলিউম হলো 290 লিটার আর গ্রস ভলিউম 312 লিটার। আচ্ছা, এটার মধ্যে খুব ভালো স্পেস আছে। যারা বড় সড়ো ফ্রিজ নিতে চায় তারা এই ফ্রিজটা নিতে পারেন। ওকে, উপরে ডিপ, পিছিয়ে নরমাল। চমৎকার। যে এটার এমআরপি হলো 45,990, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো 36,800 টাকা। অনলি 36,800 টাকা। আচ্ছা, এর পরবর্তীতে এই সাইজটা খুব বেশি চলে, 215 GDX, মানে খুব চলে, আচ্ছা, অনেক চলে। কিন্তু এটার মধ্যে 2-3টা করে কালার আছে, দেখছেন, আর্টিক কুলিং আছে, প্লাস মানে ফ্রিজটা সাইজটা একদম পারফেক্ট, 50-50 ডিপ। আচ্ছা, যারা কিনা 50-50 চাচ্ছেন তাদের জন্য মেডিসিন ট্রে পেয়ে যাবেন। যে এটার এমআরপি হলো আপনার 44,990, আপনার 20% ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো 36,000 টাকা। 36,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি, এসে নিয়ে গেলে আর 2% এক্সট্রা। আচ্ছা, মানে আজকে ফ্রিজ নিতেই হবে যাই হোক, অফার কিন্তু চলতেছে, আপনারা চলে আসেন সময়ের এই প্রয়োজনে। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, মানে অনেকে চায়, আমরা দিতে পারি না, অনেকে বা এই ফুলটা দেন, এই ফুলটা দেন, দিতে পারি না। এখন আমাদের কাছে কয়েকটা আছে এই মডেল, সেম মডেলেরই সেম কালার। ভিতরের ডিজাইনটাও কিন্তু চমৎকার, দেখতে পাচ্ছেন মাছ, মাংস, আইসক্রিম এগুলোর ছবিও দেওয়া আছে। জি, খুব সুন্দর কিন্তু। যারা চায় তারা এই ফ্রিজটা নিতে পারেন। এটা মডেল হলো 3X7 GDX, এটার এমআরপি হলো 44,990, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 36,000 টাকা। অনলি 36,000 টাকা, যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। কিন্তু এর পরবর্তীতে একটা আরেকটা প্রিন্টের মধ্যে ফ্রিজ, খুব সুন্দর, এটা ইনভার্টার। এটার মডেল হলো 3D GDEL ইনভার্টার। এটার ভিতরেও ভালো স্পেস আছে, অনেক স্পেস। জি, এটা নরমাল। আচ্ছা, এটা এমআরপি হলো 50,190 টাকা, 190 আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 40,150 টাকা। মানে তাহলে তো পুরো 10,000 টাকা ডিসকাউন্ট, পুরো 10,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, যারা সাথে নিতে ডেলিভারি যাচ্ছেন ফ্রি, আচ্ছা, আবার ডেলিভারিও ফ্রি নিতে পারেন। আচ্ছা, ঠিক আছে। নন ফ্রস্টের মধ্যে যারা ছোট ফ্রিজ নিতে চায় তারা এই ফ্রিজটা নিতে পারবেন। নন ফ্রস্ট মানে বরফ জমবে না, টোটালি বরফ জমবে না, সবচেয়ে ছোট সাইজ, এর চেয়ে ছোট নন ফ্রস্ট হয় না। আচ্ছা, দেখেন ভিতরে ভালো জায়গা আছে। নন ফ্রস্টের ফ্রিজগুলো কিন্তু ডিপ ছোটই হয়। ওকে, তারা জি, এটা নেট ভলিউম হচ্ছে আপনার 183 লিটার, গ্রস ভলিউম 217 লিটার। আচ্ছা, এটা মডেল হলো 2A7 GDEL, এটা এমআরপি হলো 39,990 টাকা, আর 20% ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতে পারি 32,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি 32,000 টাকা, আর এসে নিয়ে গেলে আর 2% এক্সট্রা। আচ্ছা, এর পরবর্তীতে আমরা যে মডেলটা দেখাবো, এই মডেলটা খুব রানিং। এটা হলো 2B3 GDX, এটা ডিপিও লাইট আছে, তিনটা ডিপিও লাইট আছে। আচ্ছা, মানে যারা কিনা হচ্ছে লাইট থাকলে কিন্তু অনেক সুবিধা হয়। জি, ডিপিও মানে একটা অন্যান্য মডেলে নাই তো, এটা এক্সট্রা আর কি, দেখতে ভালো লাগে। এটার গ্রস ভলিউম হলো আপনার 223 লিটার, নেট ভলিউম হলো 219 লিটার। আচ্ছা, এটা এমআরপি হলো 37,490, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো 30,000 টাকা। 30,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। আচ্ছা, এর পরবর্তীতে আমরা যে ফ্রিজটা দেখাবো এক কালারের মধ্যে কালো, খুব নন ফ্রস্ট একটা ফ্রিজ, ভিতরে বিশাল জায়গা কিন্তু। হ্যাঁ, বড় সড়ো ফ্রিজ যারা নিতে চায় তারা এই ফ্রিজটা নিতে পারবেন। নন ফ্রস্টের ফ্রিজ সবসময় ডিপ ছোট হয়, হ্যাঁ, এটা নরমাল। ওকে, যারা
নন ফ্রস্টেড ফ্রিজ নিতে চায় তারা এই নন ফ্রিজটা ফ্রস্ট নিতে আসলে বরফ জমবে না, তো আপনি অনেক জায়গা পাবেন। জি জি। আর এটা হলো ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল খুবই কম আসবে। এটার মডেল হলো 386GDEL ইনভার্টার। আচ্ছা, এমআরপি হলো 61,490, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো 49,200 টাকা, 49,200 টাকা, সাথে ডেলিভারি ফ্রি 519 পর্যন্ত। আচ্ছা। আর এরপর মধ্যে এটা টাচ সিস্টেমের একটা ফ্রিজ দেখছেন, যারা কিনা একদম লেটেস্ট ফ্রিজ, একদম লেটেস্ট ফ্রিজ, টাচ সিস্টেম, দুটাই স্মার্ট বাইরে থেকে কন্ট্রোল করতে পারবেন। এটার মডেল হলো 5F3GDEL ইনভার্টার ডিডি। আচ্ছা, আর এটা হলো পুরোটাই নরমাল, বিশাল জায়গা, কিন্তু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা তাক, আবার এদিকেও টাক আছে, অনেকগুলো ডিম রাখতে পারবেন। আর এটা হলো পুরোটাই ডিপ, অনেক জায়গা, কিন্তু অনেক হিউজ পরিমাণ জায়গা, হিউজ স্পেস পাচ্ছেন। আলমারি টাইপের ফ্রিজ, অনেকে আলমারি ফ্রিজ বলে। আর যারা ফ্রিজ নিতে চায় তারা ফ্রিজটা নিতে পারেন। এটাতে আমরা 20% ডিসকাউন্ট দিয়ে দেবো। এটা এমআরপি হলো 96,990, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো 77,600 টাকা, অনলি 77,600 টাকা। এরপর ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, মানে এই ফ্রিজটা ডেলিভারি ফ্রি দিতেছে, মানে বুঝতেছেন, এটা কিন্তু নিতে আপনার অনেক খরচ হবে। অনেক খরচ হবে, তাও আমরা বাসা নিচ পর্যন্ত, ঢাকা সিটির মধ্যে ডেলিভারি ফ্রি। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়, এটা যদি বড় ফ্রিজ, ঢাকার বাইরে দিতে গেলে অনেক খরচ হবে, তারা একটু ফোনে যোগাযোগ করে কথা বলে নিবে। আচ্ছা, আমরা যে ফ্রিজটা দেখাবো মানে মোবাইলে কন্ট্রোল করা যায়, কি যুগ আসছে আমি আসলে বুঝতেছি না। ফ্রিজ মোবাইলে কন্ট্রোল করা যায়, কেউ যদি ফ্রিজটা আপনি খুলে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে ফ্রিজটা তার মানে জাদুকরি ফ্রিজ। জাদু করে ফ্রিজ। আচ্ছা, মানে টেকনোলজি কতটা আগে গেছে দেখছেন। এটা পুরোটাই ডিপ আর এটা পুরোটাই নরমাল। আপনি মোবাইলে আপডেট দেখতে পারবেন, ফ্রিজে কি পরিমাণ খাবার আছে, ফ্রিজে খাবারের কি অবস্থা, কি পরিমাণ টেম্পারেচার আছে, সবকিছু দেখতে পারবেন। এটার মডেল হলো 6A9GDHD। আচ্ছা, মানে এটা বাইরে থেকে কন্ট্রোল করতে পারবেন, নিতে পারবেন, কিন্তু এটা ডুয়াল কন্ট্রোল আছে, আইনোজার টেকনোলজি আছে, ক্ষতিকারক ব্যাকটেরিয়া জন্ম হওয়ার আগে এটা ধ্বংস করে দিবে আইনোজার টেকনোলজির কারণে। আর এটা নেট ভলিউম হলো আপনার 590 লিটার, গ্রস ভলিউম 619 লিটার। ওকে, এটার এমআরপি হলো 1,13,990। আর এটার ডিসকাউন্ট স্পেশাল, হ্যাঁ এটা ডিসকাউন্ট স্পেশাল ফ্রিজ, স্পেশাল ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, কিন্তু ওই 20% কিন্তু দিতে পারবো না, খুব টাফ হয়ে যায়। রহমান ভাই ভিডিও দেখে ফোন দিয়েছে বলে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আচ্ছা, যারা কিনা নিতে চাচ্ছেন এই চমৎকার ফ্রিজ গুলো কিন্তু নিতে পারবেন, আর প্রত্যেকটার সাথেই কিন্তু ওয়ালটনের অফিশিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। তো আজকে অনেকগুলো মডেল দেখানোর চেষ্টা করেছি, যার যেই মডেলটা পছন্দ হয়ে যায় স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।